বন্ধুরা, ইংরাজি রিডিং পড়তে গিয়ে THE এর উচ্চারণ দি হবে না দা হবে, এই সমস্যাটা আমার প্রায়ই হতো। আর তোমারও যদি সেম প্রবলেম হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এটা জানতে গেলে আমাদেরকে একটা ট্রিক্স ফলো করতে হবে। সেটা হচ্ছে ভাওয়েল সাউন্ডের আগে হবে উচ্চারণ দি, আর কনসোনেন্ট সাউন্ডের আগে হবে দা। তাহলে চলো একটু প্রোনাউন্সিয়েশনটা প্র্যাকটিস করে নিই। দা বালুন, দা কাউ, দি আউল, দ্য শিপ, দি অ্যান্ট, দি ইন্ডিয়া। এখানে দেখো যে কটা কনসোনান্ট সাউন্ড আছে তার আগে আমি উচ্চারণ দা বলেছি, আর যেগুলো ভাওয়েল সাউন্ড আছে তার আগে আমি দি বলেছি। তাহলে আশা করি আর কোনোদিনই ভুল হবে না। থ্যাংক ইউ। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিও। থ্যাংক ইউ।